আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা দর্শকবৃন্দ ও আমার ফ্যান সার্কেল রবি মহোদয়, বিশ্বের এই ভবনে যেখানে বসেই ঢাকার মোহাম্মদ পুর কলিকাতা হারবালের স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় ভিডিও বার্তা দেখতেছেন বা পরবর্তী দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের বিষয়বস্তু হলো ওষুধ ছাড়াই জ্বর, মাথা ব্যথা এবং সর্দি কাশি কমাবেন যেভাবে। আজকের টিপসটা গুরুত্বপূর্ণ, যেহেতু শীত মৌসুম, ঠান্ডা চলতেছে, তথাপ্রিয় দেশ এবং বিশেষ করে ঢাকার আশেপাশে প্রত্যেকটি জেলা, থানা, উপজেলা, শহরে ঠান্ডা, সর্দি, জ্বর চলতেছে। আপনাদেরকে জানাবো যে ওষুধ ছাড়াই আপনার মাথা ব্যথা, জ্বর, সর্দি কাশি কমাবেন যেভাবে। জ্বর এবং মাথা ব্যথা, সর্দি কাশির সমস্যা ঋতু পরিবর্তনের পাশাপাশি সবারই কম বেশি হয়ে থাকে। এই জন্য কেউ কেউ ডাক্তারকে শরণাপন্ন হওয়া লাগে, আবার কেউ রকম অনেক ধরনের ওষুধ খেয়ে থাকেন। তো প্রিয় দর্শক, জেনে নিন ওষুধ ছাড়াই এই জ্বর, মাথা ব্যথা এবং সর্দি কাশি ঘরোয়া কিছু উপায়। প্রিয় দর্শক, বিশেষ করে আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক হলো খুসখুসি জ্বর এবং খুসখুসি কাশি, বুকে কফ জমা থাকা এবং শ্বাসকষ্ট দেখা যায়। বিশেষ করে ডাক্তারের কাছে দ্বারস্থ হলেই অ্যান্টিবায়োটিক সহ নানা ধরনের ওষুধ প্রেসক্রিপশন করে আপনাদেরকে। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে সকল দেশবাসীর মেসেজ, ওষুধ ছাড়াই আপনার এই জ্বর, প্রাকৃতিকভাবে মাথা ব্যথা, সর্দি কাশি কমাবেন যেভাবে, সে বিষয়ে কিছু ঘরোয়া টিপস দিব। প্রিয় দর্শক, সর্বপ্রথম যে কথার জন্য আপনাদের বলবো, পেঁয়াজ পরিমাণ সর্দি কাশি কমানোর জন্য পেঁয়াজ পরিমাণে পেঁয়াজের রস, লেবুর রস এবং মধু সাথে পানি একসঙ্গে মিশিয়ে ফুটিয়ে নিন। এই ফুটানো পানি মিশ্রণটা হালকা করে দিনে 3 থেকে 4 বার পান করুন, তাহলে সর্দি কাশি কমে যাবে। পাশাপাশি হলুদে রয়েছে কারকুমিন, যা বুক থেকে কফ এবং কাশি এবং স্লেমা দূর করতে এবং বুকের ব্যথা পর্যন্ত কমায়। আর এই হলুদ অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা কি আপনার গলা ব্যথা, বুকের ব্যথা দূর করতে সাহায্য করে। তাই 1 গ্লাস গরম পানিতে 1 চিমটি হলুদ গুঁড়ো মিশিয়ে প্রতিদিন গড় করা বা কুলি করুন, সাথে আরাম পাবেন। এছাড়া 1 গ্লাস দুধে অর্ধেক চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে ফোটান এবং 2 চা চামচ সাথে মধু মিশিয়ে সামান্য গোলমরিচের গুঁড়ো মিশিয়ে মিশ্রণটি দিনে 2 থেকে 3 বার পান করুন, নগদ রেজাল্ট আসবে। তো বন্ধুগণ, লেবু এবং মধু, প্রতিদিন 1 চা চামচ মধু মিশিয়ে, বিশেষ করে লেবুর রসের সাথে মধু মিশিয়ে সকাল বিকাল খেতে পারলো জ্বর ভাব এবং জ্বরের প্রভাব থেকে আপনাকে সাহায্য করবে। এবং মধু শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে এবং বুক থেকে কফ দূর করে এবং গলা পরিষ্কার রাখে মধু খাওয়ার গুণে। গরম পানির ভিতরে, বিশেষ করে ফুটন্ত গরম পানির ভিতরে মেন্থল মিশিয়ে নিন। এবার মাথার উপর গরম মেন্থলের ভাবটা এর কয়েকবার করে নিতে থাকুন, তাহলে দেখবেন সাথে চুলে তাহলে পেঁচে নিয়ে, তাহলে চুলে কোনো ক্ষতি হবে না। দিনে 2 থেকে 3 বার করলেও এই বুকে জমে থাকা কফ সহজে বের হয়ে যাবে এবং আপনার শ্বাসকষ্ট, কাশির যে উপশমটা দূর হয়ে যাবে। সাথে লবণ পানি দিয়ে গড়গড়া করবেন, বুকে জমা কফ থাকলে দূর হয়ে যাবে। দিনে থেকে 2-3 বার গরম পানিতে লবণ দিয়ে গড়গড়া করুন, সাথে আরাম পাবেন। এছাড়া বলবো আপনাদেরকে, প্রতিদিন অন্তত 2 থেকে 3 কাপ অন্তত আদার রস দিয়ে মধু মিশিয়ে রং চা খাবেন। প্রিয় দর্শক, রং চা শরীরের জন্য অ্যান্টিবডিজ কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। শরীরের জন্য বিশেষ করে এই সিজনের যে স্লেমাগুলা বা সিজনের যে সমস্যাগুলো, এটি একবার স্থিরভাবে সমাধান করে দিবে। তো প্রিয় দর্শক, জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথার জন্য আমি এই খাবারগুলো গ্রহণ করব। দুধের সাথে মধু মিশাবো,
পেঁয়াজের রস সবই আমি ডিসক্রিপশনে লিখে দেবো আপনাদের সহজের জন্য। আপনার ভিডিও নিচে ডিসক্রিপশন পাবেন, আমি সম্পূর্ণ বাংলা ভাষায় লিখে দেব। তো বন্ধুগণ, আজ আর নয়, সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।